আরে কি রাস্তায় তো পাথর পড়ে আছে, গাড়ি দাঁড় করাও, সামনে পাথর পড়ে আছে, প্রথমে আমি সরিয়ে দিই তারপর আপনারা যাবেন। আরে সুইটি বাবা দেখো রাস্তায় কত পাথর পড়ে আছে, নয়তো আমাদের গাড়ি এই পাথরের সাথে ধাক্কা খেত। তুমি ঠিক বলেছো সুইটির মা, চলো আমরা এই রোবটকে পাথর সরাতে হেল্প করি। আজ এ আমাদের প্রাণ বাঁচালো। এই নাও রোবট, তুমি কিছু টাকা রেখে দাও। আরে না, আমি টাকা নিই না। ব্যাস এই লোকেদের বলে দাও লাইক সাবস্ক্রাইব করে দিতে।